people from my Facebook fan page. আমি জানি একটু আগে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম that I'm coming live with the Onga team and it's so exciting because everyone is sitting with me right now and Jazzer next film আসছে 15th January which is a beautiful love story that I can't explain আর তাই আজকে আমি এখানে আপনাদের সাথে লাইভে অ্যাটেন্ড করতে যাচ্ছি entire the Onga team আমার সাথে যা যা আছে তাদেরকে আমি ইন্ট্রো করাবো I want you to know যে কারা আছে আমার সাথে এই মুহূর্তে and who's gonna say lots of think about their film ebong sathe sathe keno apnara Onga film ta dekhte jaben with your family friends love people and everyone so let me start somebody have to help me I can't do with my own hand so they have to help me with the phone first because we are coming live first here's the birthday girl who is the MD Hello, of friend. Jazz and also a part a big part of Onga team and then here's the beautiful girl sitting Hello, with their jolly behind and then the hero and the Akash the guy who Hello. Sang musically good and none other than owner of Jazz Multimedia Abdulaziz So we have lots of people here today and we have lots of questions as well ami jani ami Ongar er byapare keno kotha bolte chai the reason why ole ekta sundor gaan ache gaan ta ni ami onek jealous keno ei gaan ta ei film e keno ei gaan ta amar na so the song is beautiful and I know you all have been asking me lots of questions so I'll start reading amake Rasul Hassan likheche hi appu kemon acho and lots of questions kemon achi and Ongar movie ni jiggesh korte acche je kobe eta asche I want to say that Ongar kobe asche that is moho bolbe Ongar kobe asche 22nd 15 January আচ্ছা Ongar Ongar movie ta 15 January তে সারা বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে একসাথে রিলিজ হবে ওকে So actually the entire team is here with me so amra jani shooting ta hoyeche dhaka te and bandarban dhaka sob jaygay miliye shooting ta hoyeche so ami first jolly kache jiggesh korbo the experience about this entire film like ki bolbo je movie ta korte jokhon amra full mane sobai mile ekshathe jokhon Ongar team mile ekshathe kaaj korte gelam sobai mile khub bhalo kore kaaj korechi ar first time hocche je jeta যে আমার ফার্স্ট ফিল্ম এটা ডেফিনেটলি এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল ভয়টা অনেক বেশি ছিল সবকিছু মিলে ফ্যান্টাস্টিক we can actually feel it's going to be amazing omer kache jante chaibo because he have a lots of pressure ekhon o to ritimoy ommoy hoye gache ashepashe ta because he is coming up with lots of films so but tar age akash er kache jante chai why you gave that beautiful song to these people you tell me why আমি ফারিয়ার জন্য ডেডিকেট করছি কতবার বোঝাবো বল কতবার জানাবো বল বিশ্বে জীবনে শুধু তুই আমার সম্বল কতবার বোঝাবো বল কতবার জানাবো বল নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল যতনে রেখেছি তোকে মনের গভীরে তোর দেখা না পেলে তোর মন বড়ই চঞ্চল কতবার বোঝাবো বল কতবার জানাবো বল পুরো গানটাকে এত সুন্দর ভাবে প্রেজেন্ট করা হয়েছে উইথ ওম এন্ড জলি সো ওম ইউ টেল মি হাউ ইউ বিকেম সো প্যাশনেট অ্যাবাউট দ্য সং আমার মুভির গানে তো হওয়া নাই হোয়াই আমি গানের সময় ফারিয়াকেই মনে মনে ভাবছিলাম একটু এই গানটা আমার তো খুবই ফেভারিট কিন্তু ফারিয়া এতটাই ফেভারিট ফারিয়া প্রায় মনে হয় হোল নাইট গানটা শুনেছিল গানটা প্রথম আমাদের শুটিং হয়েছিল অন্য ফিল্মে কিন্তু সে গান শুনছিল অঙ্গারের সো Okay, so আমরা actually অনেক কথা বলছি films নিয়ে and we were talking lots of things about film. But Ongar is speciality কি? কেন Ongar? Why people will come on cinema halls and why people will see Ongar? আমি এটা জলির কাছে জানতে চাই। জলি তোমার first film তোমার acting করে কি মনে হয়েছে?
যেহেতু এটা আমার ফার্স্ট ফিল্ম, আমার কাছে অ্যাক্টিং করে একটা কিছু মানে ফার্স্ট টাইম যেটা মনে হবে অবভিয়াসলি আমার কাছে বেটারই মনে হবে, বিকজ ফার্স্ট ফিল্মে আর কি বুঝবো আমি যতটা করেছি, আমার মনে হয়েছে যে না আগে যা মুভি দেখেছি আমরা এর থেকে একটু ডিফারেন্ট কিছু মানে এখানে আমি পেয়েছি, যে স্টোরিটা যখন আমি শুনেছি তখন মনে হয়েছে না সবকিছু মিলে অন্য সব মুভিতে একটু ডিফারেন্ট কিছু আছে। Wow, beautiful. And everybody is commenting on me that it's hi pretty sis, looking very beautiful. And kotha theke amra live to korchi imorte ei muhurte we are the none other than the most gorgeous place in Dhaka city, Jazz Multimedia office ache. Yes, সবাই জ্যাজের অফিসে এখানে সব কর্মকর্তারা এখানে আছেন, এভরিবডি ইজ ওয়াচিং অন আস, সবাই বলছে নাইস লিরিক্স, lots of compliment for Akash and everybody is saying everyone is looking very sweet, very nice. Ongarer ar ei gaan ta chhara ar kon gaan ache jeta tomader bhal lage, like you guys like which song? সেই গানটাও করেছে আকাশ। আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধে আমায় রাত দুপুরে প্রেমের সুরে পাগল বানাইছে, রাত দুপুরে প্রেমের সুরে পাগল বানাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধে ও আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধে। অঙ্গার নিয়ে অনেক কথা হচ্ছে, স্পেশালি আজিজ ভাই সেই যে 10 বছরের সব রেকর্ড ভেঙে দিবে অঙ্গার এন্ড লটস অফ থিং লটস অফ থিং, সো আই রিয়েলি ওয়ান্ট টু নো হোয়াট আজিজ ভাই থিংক, কেন 10 বছর রেকর্ড ভাঙবে অঙ্গার? তো ফার্স্ট ইজ দ্য আই টেল ফ্রম দ্য এক্সপেরিয়েন্স, যে পুরামন ছবিটা অতীতের মানে গত 5 বছরের তো সবচেয়ে হিট ছবি, আর অঙ্গার ছবিটা সে পুরামনকেও ব্রেক করবে, কারণ পুরামনের ভিতরে একটা ট্র্যাজেডিক লাভ স্টোরি ছিল, আর অঙ্গার মুভিতে যেমন ট্র্যাজেডিক একটা লাভ স্টোরি আছে সেই সাথে আছে একটা দুর্দান্ত অ্যাকশন, এটা ভায়োলেটিক রোমান্টিক ছবি বলতে পারি, ভায়োলেটিক ট্র্যাজেডিক রোমান্টিক, এবং পুরামনের মেকিংটা একটু স্লো ঠান্ডা টাইপের ছিল, বাট এইটার মেকিংটা যুগের সাথে তাল মিলা খুব ফাস্ট দ্রুত আগাইছে মেকিংটা, এবং সুন্দর কাটিং আছে, সুন্দর লোকেশন, আমার পুরামন হচ্ছে অনেক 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 ভালো লোকেশন ধরছি, পুরামন করেছিলাম আমরা রেড এমএক্সে, এটা নর্মাল লেন্সে, যে ক্যামেরার ভাড়াগুলি মনে করেন 8,000 টাকা, আর আমরা অঙ্গার ছবিটা করেছি আপনার সেটাকে বলে এরি অ্যালেক্সা আলট্রা প্রাইম লেন্সে, যার ভাড়া পার ডে 70,000 টাকা, ঝকঝকে ছবি পাবেন, সুন্দর গান পাবেন, পুরামনে সুন্দর গান ছিল, দুর্দান্ত স্টোরি পাবেন, এবং মেকিং ওয়াইজ ইজ মাচ মোর বেটার দ্যান পুরামন, সেই জন্য মনে করতেছি এটা অবশ্যই আমরা বিশ্বাস করতেছি, পুরা জাজ মাল্টিমিডিয়া বিশ্বাস করতেছে, অঙ্গার টিম বিশ্বাস করতেছে, নট অনলি অঙ্গার টিম, গতকাল পিবি হয়েছে এফডিসিতে পিবিও কমিটি, তারা বলেছে না আপনারা যে কথাটা বলছেন 10 বছর রেকর্ড ভাঙবে, তারা এখন বলতেছে যে রেকর্ড ভাঙবে, এবং কলকাতা থেকে যারা এই ছবিটা দেখেছে প্রোডাকশন হাউস তারা বলছে যে রেকর্ড ভাঙবে। এখানে আমি একটা আনপাবলিশড কথা বলি যেটা কেউ জানে না, শুধু আমি আর হিমাংশু দানুকা জানে, আমরা একটা ছবি করতেছি ঈদের জন্য বাংলাদেশের একজন হিরোকে নিয়ে, হিরোর নামটা বলবো না, সেই ছবির ডিরেক্টর রাখা হয়েছিল অশোকপতিকে, ছবির ডিরেক্টর অশোকপতি, ফাইনাল গল্প ফাইনাল, অঙ্গার ছবি দেখার পরে অশোকপতিকে আমরা বাদ দিয়ে অঙ্গারের ডিরেক্টর টিমটাকে নিলাম, অজল সুমন, এত ভালো ছবি যে এটা একটা ইন্ডিয়ান ডিরেক্টর বলেন আর নট ইজি টু মেক, এটা সুমন যে বানায় আরেকবার বানাইতে পারবে অজল সুমন, এটা আমি বিশ্বাস করি না, এটা হয়ে যায় পুরামন একবার হয়ে গেছে, তা মাঝে মাঝে 10 বছর 15 বছর 20 বছর একটা ছবি হয়ে যায়, এটা এরকম হয়ে গেছে, তো যাই হোক আমরা মনে করতেছি যে সুমন খুব ভালো বানিয়েছে, তার জন্য আবার পরের ছবিটা আমরা বাংলাদেশের সুপারস্টার কেন্দ্রে ছবি করতেছি, সেই ছবিটা আমরা সুমনকে দিলাম, অশোকপতির অশোকপতি দ্য বিগ ডিরেক্টর,
ফেমাস ডিরেক্টর, কিন্তু অশোকপতির ছবি তো অনেক ভালো তৈরি করেছে অঙ্গার। আমি এবং হিমাংশু দানুকা কথা বলে ফাইনাল করলাম অঙ্গার টিমই নতুন একটা ছবি বানাবে। তার মানে আপনার বিশ্বাস বুঝতে পারতেছেন আমরা কতখানি কনফিডেন্ট অঙ্গারের উপরে। অসম্ভব ভালো ছবি হচ্ছে, যে একবার দেখবে সে বারবার দেখবে, এবং সে নিজে দেখবে না, তার বন্ধু বান্ধব, ভাই বোন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মা বাবা, ভাই বোন, সন্তান এদের নিয়ে আসবে। এই জন্য রিপিট অ্যান্ড রিপিট অ্যান্ড রিপিট সেল হবে এবং এটা কন্টিনিউ করবে। এবং ইন্ডিয়ানরা বলতেছে আমাদের হিরো 420 এর রিলিজ ডেট এলো ইন্ডিয়াতে 12ই ফেব্রুয়ারি। তারা বিশ্বাস করতেছে মেবি 12ই ফেব্রুয়ারি হিরো 420 রিলিজ করতে পারবে না ডিউ টু অঙ্গার। অঙ্গার এমন লেভেলে ব্যবসাটা করবে যে 5 সপ্তাহ 6 সপ্তাহ ইন্ডিয়াতে ব্যবসা করবে। তো ওদের হিরো 420, এটা অশোক দানুকা নিজে বলতেছে যে সেটা পিছিয়ে যাবে। এটা গুড ফর, এটা আমাদের জন্য ভালো, অবশ্য আমরাও তো 1 সপ্তাহ পিছিয়ে যাক, পিছিয়ে গেলে আমাদের জন্য ভালো হয়। সো আমি বিশ্বাস করি ভালো করবে। গুড উইশেস টু অঙ্গার, বিকজ অ্যাকচুয়ালি অনেক হোপফুল আজিজ ভাই, ব্যাপারটা আজিজ ভাই ইজ হোপফুল অ্যাবাউট হিজ এভরি ফিল্ম, অ্যান্ড মাশাআল্লাহ ইনশাআল্লাহ উই অল আর হোপিং যে অঙ্গার উইল বি ডুইং ভেরি গুড এনি ওয়ে। সো টেল আস সামথিং অ্যাবাউট দি কেমিস্ট্রি, কেন তোমাদের কি প্রেম করেছো তোমরা অঙ্গারের মধ্যে, কি প্রেম করলা? অঙ্গার ছবিটা একটা লাভ স্টোরি, লাভ স্টোরি এর আগে অনেকেই অনেক রকম ভাবে দেখেছেন, কিন্তু এই লাভ স্টোরিটা আমরা যেরকম ভাবে প্রেজেন্ট করেছি, আমরা পুরো টিমটা মিলে যেভাবে প্রেজেন্ট করেছি, সেটা ডেফিনেটলি আপনাদের মনে একটু হলেও নাড়া দিয়ে যাবে। এতে ইমোশনস আছে অনেক রকমের, সরি অনেক রকমের মানে ইমোশনস আছে এতে, কিন্তু সেটা দেখে আপনারাও ভালোবাসাটা ফিল করবেন। সো এবার জলি কিছু বলবে। আমি কি বলবো, অঙ্গার মুভিটা দেখলে আপনার ডিফারেন্ট মানে লাইক অনেক মানে ভালোবাসে কি অ্যাজ এ অনেক মানে আমরা যখন কোনো একটা কিছু ভালোবাসছি যে ডেফিনেটলি যখন ছেলে একটা মেয়ের মধ্যে রিলেশন হয় তখন দেখা যায় অনেক বাধা আসে, তো অনেক বাধার মধ্যে এই যে একটু ডিফারেন্ট কিছু যে এখানে আমরা ডিফারেন্ট টোটালি একটা ডিফারেন্ট একটা মুভি আমার কাছে মনে হয়েছে। দ্যাট নাইস নাইস, ভেরি নাইস, ভেরি নাইস। আকাশ, লাস্ট এনি সং দ্যাট ইউ ওয়ান্ট টু সিং ফর আস? আমি কতবার যেহেতু আর অঙ্গারের জন্য আমার অনেক অনেক গুডউইশ, অনেক গুডউইশ। আমি জানি অঙ্গার সুপার ডুপার হিট করবে, কারণ ইমোশন ছাড়া কোনো ছবি কোনো সৃষ্টি দাঁড়ায় না। সো অঙ্গার ইজ ফুল অফ ইমোশন, সো ইউ গাইস কিপ ওয়াচিং অঙ্গার। তারপরে ই করে গানটা শুনতে শুনতে বাড়ি চলে যাই। হ্যাঁ এলি রোদ ওঠাতে মুছে গেছে ব্যথা শুধু তোর কথাতে, মেঘে ঢাকা মনে এলি রোদ ওঠাতে মুছে গেছে ব্যথা শুধু তোর কথাতে, জীবনে পেয়েছি তোর প্রেম সাথী রে তোর সারা না পেলে হয় মন বড়ই চঞ্চল, কতবার বোঝাবো বল জানাবো বল, বিশ্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল, কতবার বোঝাবো বল কতবার জানাবো বল, বিশ্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল। Actually, this song is without no hesitation, without no suggestion, without any expectation, this song is a favorite song because this is so beautiful. And all the best to Ongar team. I know they're just gonna simply rock. And Ongar ashche Hero 420 ashche back to back films, films. Reason actai because amra retrieve korte chai Bengali cinema ke, amra retrieve korte chai Bangladeshi darshok ke. So I wish and hope a very very good luck to Ongar team. Thanks for watching, thanks for giving your love and care. আমাকে যারা ভালোবেসে এতক্ষণ দেখছিলেন, 4.1K ভিউয়ার্স অলরেডি, সো থ্যাংক ইউ সো মাচ। প্লিজ যাবেন হলে, যাবেন অঙ্গার ফিল্মটি দেখবেন, এবং সবাই এই ফিল্মটির জন্য অনেক অনেক দোয়া করবেন। থ্যাংক ইউ সো মাচ এন্ড সি ইউ সুন টু দ্য বিউটিফুল লেডি হিরো 420। ইয়েস, কালকে আমাদের ফার্স্ট গান রিলিজ, রোমান্টিক সং, সো প্লিজ ডোন্ট ফরগেট টু ক্যাচ আস দেয়ার অ্যাজ ওয়েল, দি অফিশিয়াল রোমান্টিক সং ওরে পিয়া ফ্রম হিরো 420। টাটা।